এই পেশেন্টটি ক্রনিক কাফ সিন্স 30 ইয়ার্স অর্থাৎ ক্রনিক কাফে ভুগছে। আমি একটু জিভটা দেখাবো পেশেন্টের, জিভটা দেখি। তিরিশ বছর ধরে ভুগছে। ক্লিনিক্যাল প্যারামিটার্স আমি এটা পেয়েছি। আর আর্লি ওয়ে চেঞ্জ আমি একটি এটা প্রবাবল ডায়াগনোসিস লিখেছি আর একটা এক্সরে লিখে দিয়েছি পেশেন্টকে। একটা ভালো জায়গা থেকে করিয়ে নেবেন উনি বলে দিয়েছি। আর রিপোর্টটা আমার হোয়াটসঅ্যাপে পাঠাতে বলেছি। আর কিছু ফিজিওথেরাপি এক্সারসাইজ দেখিয়ে দিয়েছি হ্যামস্ট্রিং এবং কোয়াড্রিসেপস টেন্ডেনি। ওই ফিজিওথেরাপি এক্সারসাইজটা করলে যেমনভাবে করতে হয় তেমনভাবে বলে দিয়েছি। আমি এনাকে ন্যাট্রাম সাল্ট দিয়েছি 50 মিলিসিমেল স্কেল অফ পোটেন্সিতে। কেন দিয়েছি? কারণ হিস্ট্রি অফ অ্যাজমা, নিউমোনিয়ার টেন্ডেন্সি, একটু গ্রামের দিকে থাকে, পাশে পুকুর আছে, ড্যাম ঘর, এবং বিয়ের আগেও যেখানে থাকতো সেখানেও পাশে পুকুর, ড্যাম ঘর। সবার ক্ষেত্রে হয় না, কিন্তু কিছু কিছু মানুষের ক্ষেত্রে এই ড্যাম্পনেসটা খুব কাজে খুব প্রবলেম তৈরি করে দেয়। তেমনই এনারও করেছে। সুতরাং 30 বছর ধরে বর্ষাকালেও কফ হয় এবং শীতকালে মনে হচ্ছে যেন আরেকটু বাড়ে এবং অ্যাজমাটিক টেন্ডেন্সি আছে। পেশেন্টটি সুতরাং এই যে দুটো মেন যে কজ বা এলিমিনেটিং সিমটম হচ্ছে তার ড্যাম্পনেস, এবং জলজ খাদ্যও খায়, ভালো মতোই খায়। এই যে ড্যাম্পনেস, এই ড্যাম্পনেসটার জন্যই মেন তার এই প্রবলেমটা। কিন্তু এটাও আমি বলে দিয়েছি যতক্ষণ না এই ওষুধ খেলে কমবে ঠিকই, কিন্তু এই ওষুধ খেলে কমবে, কিন্তু ওই যে পাশে পুকুর এবং ড্যাম ঘর এই জায়গার না পরিবর্তন হয় ততক্ষণ কিন্তু এই জায়গাটা পারসিস্ট করবে, কমবে আবার তৈরি হয়ে যাবে, কমবে আবার তৈরি হয়ে যাবে। তো এই পেশেন্টটি আগের এসেছিল সেটা স্কিন ডিজিজ নিয়ে, আমি সেটা কিওর হয়ে গেছে সেটা আমি দেখিয়েছি। এবং থ্যালাসেমিক পেশেন্ট, আমি রিপোর্টটা আগের বারও আমি এটাতে দেখিয়েছিলাম রিপোর্টটা। এই প্রথম হচ্ছে রিপোর্ট, তার হিমোগ্লোবিন দেখে নিন, মাইক্রোসাইটিক হাইপোক্রোমিক অ্যানিমিয়া। আর থ্যালাসেমিয়ার রিপোর্টটা কোথায় গেল? এই আর এই যে থ্যালাসেমিয়া টেস্ট হয়েছে, এই হচ্ছে থ্যালাসেমিয়ার রিপোর্ট। বিটা থ্যালাসেমিয়ার গ্রেড রয়েছে, এই যে থ্যালাসেমিয়ার রিপোর্ট। দেখা যাক এইবার আমি এই জায়গাটা কতটা হেল্প করতে পারি। থ্যাংক ইউ ভেরি মাচ।